হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল রেইনবো স্টাডি সেন্টারের পক্ষ থেকে প্রত্যেককেই স্বাগত। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে কেমন আছো? তোমরা প্রত্যেকে জানো আজকে ভীষণ ভীষণ গরম পড়ার কথা। তো অলরেডি তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখন তো অলরেডি সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু ভিডিওটা আমি এখন করছি দিনের বেলা, একদম পুরো রোদের মধ্যে। কি বলবো, আজকে এত রোদের তাপ সে বলে বোঝানোর মতো না। যাই হোক, যতদূর সম্ভব যতক্ষণ পারবো আমি ক্লাসটা কন্টিনিউ করার চেষ্টা করছি। যদি ক্লাসটা মাঝে শেষ হয়ে যায় তোমরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, আশা করি তোমাদের কাছে ইনফরমেশন চলে যাবে। যাই হোক, চলো তাহলে আজকের ক্লাসটি ঝটপট করে শুরু করি। দেখো, আজকে মূলত প্রথমত যে বিষয়টি তোমাদেরকে আমি পড়াবো, দেখো তোমাদেরকে জানিয়েছিলাম যে গ্যাসের ধর্ম চ্যাপ্টারটি পুরোটা কমপ্লিট করে দিয়েছিলাম, যেহেতু একটা দিনের মধ্যে। চ্যাপ্টারটা খুব ছোট্ট কিন্তু ভীষণ ইনফরমেটিভ। আশা করি যারা ভিডিওগুলো দেখেছো অবশ্যই তাদের কাছে সেটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, এটা আমি মনে করি। এখন তোমরা যারা ভিডিও দেখেছো, যারা আমার ক্লাস করেছো, অবশ্য তারাই বলতে পারবে যে ক্লাসটি তোমাদের কতটা উপকারে বা কাজে লাগবে। তো আজকে আমি এই চ্যাপ্টারের উপর বেস করে বিভিন্ন ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনগুলো তোমাদেরকে দেখাবো। এখান থেকে ম্যাথসগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেখে নাও। সবার প্রথম কী লেখা আছে বলেছে ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত। আচ্ছা, সবার প্রথম পরম শূন্য উষ্ণতার মান সেন্টিগ্রেড স্কেলে কত সেটা আগে লিখে নিই। -273 ডিগ্রি সেন্টিগ্রেড, তাই তো? এইটা হলো তোমার এই পরম শূন্য উষ্ণতার সেন্টিগ্রেড স্কেলের মান। তাহলে ফারেনহাইট স্কেলের মান তোমাদের বার করতে হবে, সেটাকে আমরা x ডিগ্রি ফারেনহাইট ধরে নিই। তাহলে এখানে মূল যে অংশটাতে আমরা করব সেটা হচ্ছে c/5 = f - 32/9। এবার এখানে ভ্যালুগুলো পুট করে দিই। c এর মান -273/5 = f এর মান হচ্ছে x - 32/9। বোঝানো গেল? বেশ। এরপর এখান থেকে আমরা পেতে পারি 5x = 160 = -2457, তাই তো? এই গেল তোমাদের কাছে মূল মান। এবার এখান থেকে আমরা x এর মান পেয়ে যেতে পারি। x এর মান x = 2297/5, মাইনাস চিহ্ন অবশ্যই আছে। তো এবার তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে আমরা x এর মান ফারেনহাইট স্কেলে সহজেই নির্ণয় করতে পারবো। 459.4 ডিগ্রি ফারেনহাইট, তাই তো? এই গেল তোমাদের ফারেনহাইট স্কেলের মান। এভাবে কিন্তু তোমরা অবশ্যই যে কোনো মান থাকলে সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলে ভ্যালুকে কনভার্ট করতে পারো। কিন্তু মূল যে জায়গাটা বুঝতে হবে সেটা হচ্ছে এই যে c/5 f - 32/9, এখানে ভ্যালু পুট করলে কিন্তু তোমরা ফারেনহাইট স্কেলের মান পেয়ে যেতে পারো। পরম শূন্য উষ্ণতা অবশ্যই সেটা উল্লেখ থাকতে হবে, না হলে কিন্তু করতে পারবে না। কি ব্যাপারটা বোঝা গেল? চলো পরবর্তী অংশে আমরা চলে যাই। এই জায়গাতে কোনো জায়গায় যদি অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি পার্টিকুলার সেই জায়গাগুলো ভালোভাবে বুঝিয়ে দেবো নেক্সট ক্লাসে। এটা প্রত্যেকে নোট করবে। নেক্সট আমরা অন্য ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনে যাব। তো দেখো বন্ধুরা, এর পরবর্তী ম্যাথটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা তোমাদের এক্সামের জন্য। কারণ যখন আমি এখানে থিওরিটিক্যাল ক্লাস করিয়েছিলাম তখন তোমাদের নিশ্চয়ই মনে আছে এই সূত্রটা, P1V1/T1 P2V2/T2। এটা কিন্তু আমি পুরো থিওরিটিক্যাল কনসেপ্ট দিয়ে খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম এবং বারে বারে বলেছিলাম যে এই পোর্শনটা কিন্তু ভালোভাবে বুঝে নাও, না হলে অঙ্ক করার সময় কিন্তু খুব সমস্যা সৃষ্টি হতে পারে। তো দেখো অঙ্কটাতে কি বলেছে, কেন আমরা এই সূত্রটা প্রয়োগ করব সেটা বুঝতে পারবে। সেই জন্য সবার প্রথম সূত্রটাকে নোট ডাউন করলাম, যাতে কেন এই সূত্রটা এখানে কার্যকরী হবে সেটা তোমাদের বুঝতে সুবিধা হয়। অঙ্কটিতে বলেছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে, ভালো করে বুঝবে, মন দিয়ে শুনবে, নির্দিষ্ট পরিমাণ গ্যাসকে উত্তপ্ত করলে তার চাপ আর আয়তন উভয় দ্বিগুণ বৃদ্ধি পায়। অন্তিম উষ্ণতা অর্থাৎ T2 এর মান চেয়েছে। আমাদের কাছে কী কী ইনফরমেশান আছে সেগুলো ডাটাবেসগুলো আমরা অবশ্যই ডান দিকে আগে নোট করে নেব। দেখো সবার প্রথম P1 চাপকে আমরা P ধরতে পারি, V1 চাপকে আমরা V ধরতে পারি। এবার দেখো বলেছে চাপ আর আয়তন উভয় দ্বিগুণ হয়ে যাবে,
অর্থাৎ P2 কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, আর আয়তন V কিন্তু 2V হয়ে যাবে। উষ্ণতা T1 হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেডকে আমরা কেলভিনে কনভার্ট করব, 0 + 273 অর্থাৎ 273 কেলভিন, আর আমাদেরকে বের করতে হবে T2 এর মান। এবার চলো ভ্যালুগুলোকে পুট করে নিই, তাহলে অঙ্ক করতে খুব সুবিধা হবে। P1 এর মান P রাখলাম, V1 এর মান V, T1 এর মান 273, P2 এর মান 2P, V2 এর মান 2V বাই T2। তাহলে এখান থেকে PV কেটে যাচ্ছে, তাহলে T2 = কত পাবো সেটা কিন্তু আমরা খুব সহজেই নোট করে নিতে পারবো, 1092, তাই তো? 273 × 4, 1092, এটা বেরোলো কেলভিন। কিন্তু আমাদের চেয়েছে অন্তিম উষ্ণতা সেন্টিগ্রেড স্কেলে বার করতে হবে, অর্থাৎ এর থেকে 273 মাইনাস করে দাও, 819 ডিগ্রি সেন্টিগ্রেড। সেন্টিগ্রেড স্কেলে উষ্ণতা বের করে ফেললাম খুব সহজে। তাহলে দেখো যে এই ডাটাবেসগুলো ডাটাবেসগুলো পুট করতে পারবে না ঠিকভাবে, যে এই থিওরিটিক্যাল ক্যালকুলেশনকে এখানে ভাবতে পারবে না, সে কিন্তু এই অঙ্কটা সহজে নামাতে পারবে না। এই অঙ্কগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকেই জানো। আর আশা করব যে তোমরা কিন্তু এই ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে শুনবে আর করবে। দেখো এতটা তোমাদের জন্যই কেবলমাত্র ডিটেলসে করা, যাতে তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা না থাকে, সেই কারণে কিন্তু এতটা ডিটেলসে আমি বুঝিয়ে করিয়ে দিচ্ছি। অনেকেই আমাকে জানিয়েছো যে এইভাবে পড়ালে খুব সুবিধা হচ্ছে, আমি কিন্তু সবার কথাই মাথায় রাখছি। শুধুমাত্র যারা আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করছো শুধু তাদের নয়, প্রত্যেকের কথাই ভাবছি ইকুয়ালভাবে। যারা কমেন্ট করছো না তারা অবশ্যই করো, লাইক শেয়ার করো, যাতে তোমাদের কোন জায়গাগুলো বুঝতে অসুবিধা হয় সেগুলো আমাকে বলো পার্টিকুলার, যে ম্যাম এই ক্লাসগুলো আমাদের করান, এইভাবে করান, এভাবে একটা চার্ট করে দিন। সব কিছু কিন্তু তোমাদের উপরে নির্ভর করে। তোমরা যতটা আমাকে সাপোর্ট করবে, যে বলবে যে ম্যাম ঠিক এইভাবে এত ঘন্টা করে এইভাবে আমাদেরকে একটা নোটস করে দিন, বা সব কিছু নোট ডাউন করে দেবার আমি নিজস্বভাবে চেষ্টা করি, তোমরা না বললেও, যাতে তোমাদের খাতায় সেগুলো নোট করে রাখলে তোমরা সহজে সেগুলো পড়ে নিতে পারবে আর এক্সামের জন্য খুব ভালো ফল লাভ করতে পারবে। কিন্তু আমি বারে বারে বলছি, অঙ্কগুলো কিন্তু মুখস্থ করলে চলবে না, যে কেবলমাত্র এই সূত্রটাকে মুখস্থ করে এখানে পুট করে দিলাম ব্যাস হয়ে গেল। কিন্তু পরীক্ষার সময় তো এই জিনিসটা তোমরা ভুলেও যেতে পারো, সেই কারণে কিন্তু থিওরিটিক্যাল ক্লাসগুলো কিন্তু অবশ্যই করতে হবে, তার কিন্তু কোনো বিকল্প নেই। চলো তাহলে নেক্সট অঙ্কে চলা যাক, আর এটা অবশ্যই নোট করে নেবে। দেখো পরের ম্যাথটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ। এখানে আয়তন কথা বলেছে, কোশ্চেনে কি বলেছে আগে সেটা পড়ে নিই আমরা ভালোভাবে। 15 ডিগ্রি সেন্টিগ্রেডের উষ্ণতায় কিছু পরিমাণ গ্যাসের আয়তন 400 সিসি, সমচাপে 68 ডিগ্রি ফারেনহাইট উষ্ণতায় ওই গ্যাসের আয়তন কত? সবার প্রথম আমাদেরকে যেটা বার করতে হবে যে সেন্টিগ্রেড উষ্ণতা এর মান কত। তাহলে এখানে C/5 = F-32/9। সি হচ্ছে 15 ডিগ্রি সেন্টিগ্রেড বাই 5, F-32/9। এখানে ভ্যালুগুলো পুট করার পর মান বসালে আমরা পেতে পারি ফারেনহাইট স্কেলের হচ্ছে 20 ডিগ্রি। ঠিক আছে, বোঝাতে পারলাম ফারেনহাইট স্কেলের মান। একটা জিনিস দেখো, এভাবে তোমরা ফারেনহাইট স্কেলের মান বার করতে পারো, কিন্তু যেহেতু ফারেনহাইট স্কেলের মানটা নিজেই দিয়ে দিয়েছে 68 ডিগ্রি ফারেনহাইট, সুতরাং এখান থেকে যদি আমরা সেলসিয়াস স্কেলের মান বার করি তাহলে অঙ্কটা করতে আরও তুলনামূলক সুবিধা হবে। কিভাবে দেখো, C/5 = F-32/9। এখানে দেখো যদি একটু আমরা বুদ্ধি করে সেলসিয়াস স্কেলের মানটাকে বের করি, এফের মান যদি 68/32/n অর্থাৎ 9, তাহলে 9C = পেতে পারি 68 × 5 - 32 × 5। এখান থেকে সি এর মান আমরা পেতে পারি 20 ডিগ্রি সেন্টিগ্রেড, তাই তো? এবার এই যে ভ্যালুটা বেরোলো সেটা আমরা কোথায় কাজে লাগাবো সেটা ভালো করে বোঝো। সবার প্রথম T1 উষ্ণতা, যেহেতু 15 ডিগ্রি সেন্টিগ্রেড বলে দিয়েছে, সুতরাং 273 + 15 ডিগ্রি সেন্টিগ্রেড। বোঝাতে পারলাম? এই গেল T1 উষ্ণতা। T1 উষ্ণতায় এর মান হচ্ছে 288। এটা গেল কেলভিনে আমরা কনভার্ট করে নিলাম, তাহলে অঙ্ক করতে সুবিধা হবে। বেশ, বোঝাতে পারলাম? সুতরাং V1 আয়তন বলে দিয়েছে, এই যে আয়তন 400 সিসি,
আমাদের বার করতে হবে V2 অর্থাৎ অন্তিম আয়তন, আর হচ্ছে T2 উষ্ণতা। এই যে T2 উষ্ণতা তাকে আমরা পুট করব 273 + 20। এই যে ভ্যালুটা এইখানে আমরা বের করেছি। তো বুঝতে পারলে তো এই জায়গাটা বের করার উদ্দেশ্য কি? 293 কেলভিন। বুঝতে পারলাম? দেখে নাও ভালো করে, এই জায়গাটুকুকে ভালো করে বোঝার চেষ্টা করো। বেশ, এবার এই যে ভ্যালুগুলো আমরা বের করে ফেললাম, এবার তো এটাকে আমরা অঙ্কে পুট করব, তাই তো? V1/T1 = V2/T2। এখানে ভ্যালু পুট করলে কিন্তু আমরা অন্তিম আয়তন V2 এর মান খুব সহজে বের করে ফেলতে পারবো। V1 এর মান বলে দিয়েছে 400, T1 এর মান এই যে আমরা বের করেছি 288 কেলভিন, V2 এর মান এই যে আমরা বের করেছি এখানে বার করতে হবে যেটা চেয়েছে আমাদেরকে, আর T2 এর মান 293 কেলভিন। এবার এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা খুব সহজেই অঙ্কটা নামিয়ে ফেলতে পারবো। 406.9 সিসি। এভাবে কিন্তু প্রত্যেকটা জায়গা কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। দেখো অঙ্কটা তোমাদের বোঝানোর সুবিধার্থে আরও একবার বলে দিই। বলেছে 15 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, অর্থাৎ প্রথম যে T1 উষ্ণতা সেটা আমাদের কাছে একদম ক্লিয়ার। কিছু পরিমাণ গ্যাসের আয়তন V1 প্রথমটা বলে দিয়েছে 400 সিসি। এবার সমচাপে 68 ডিগ্রি ফারেনহাইট উষ্ণতায় ওই গ্যাসের আয়তন কত? এবার সমচাপে 68 ডিগ্রি ফারেনহাইট আছে। আচ্ছা, একটা সেলসিয়াস একটা ফারেনহাইট উষ্ণতা এভাবে তো অঙ্ক করা সম্ভব নয়। হয় তোমাকে সেলসিয়াসকে ফারেনহাইটে কনভার্ট করে করতে হবে, ফারেনহাইটকে সেলসিয়াসে কনভার্ট করে। তো আমি প্রথমে উল্টোটা করার চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম অঙ্কটা অনেকটা জটিল বড় হয়ে যাচ্ছে, ওভাবে করলে হবে না। সুতরাং আমরা 68 ডিগ্রি ফারেনহাইটকে এখানে পুট করে ফেললাম। তাহলে এখানে সেলসিয়াস স্কেলে মান 20 ডিগ্রি সেলসিয়াস খুব সহজে বের করতে পারলাম। তাহলে আর যদি সেলসিয়াস স্কেলে ফারেনহাইট স্কেলে মান বার করতে, তাহলে সেলসিয়াস জায়গায় 15 ডিগ্রি লিখে নিলেই কিন্তু অঙ্কটা বেরোতো। কোনো অসুবিধা নেই, করতে যেটা সুবিধা হবে সেটাই করবে। T1 উষ্ণতা অবশ্যই বলে দিই 15 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু সেন্টিগ্রেডে করলে তো হবে না, কেলভিনে আনতে হবে। কেলভিনে কনভার্ট করে নিলাম। T2 উষ্ণতাকেও কেলভিনে কনভার্ট করে নিলাম, যেটা আমাদের 20 ডিগ্রি সেলসিয়াস বেরিয়েছিল। V1 আয়তন বলে দিয়েছে V2কে আমরা খুব সহজেই এখান থেকে বার করে ফেললাম। তাহলে কতটা সহজভাবে বের হয়ে গেল। কিন্তু এই জায়গাগুলো যদি স্টেপ বাই স্টেপ না বোঝো, কেবলমাত্র মুখস্থ করে যাও, তাহলে কিন্তু মনে রাখতে আর অঙ্ক করতে অসুবিধা হবে। চলো দেখে নাও পরবর্তী অঙ্কগুলো। আচ্ছা, পরের অঙ্কটা দেখো। সব অঙ্ক কিন্তু এখান থেকে বেস করে আমি তোমাদেরকে করিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা বাড়িতে যদি নিজেরা সেই জায়গাগুলো প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু বুঝতে খুব অসুবিধা হবে। দেখো সবথেকে বড় কথা হচ্ছে অঙ্কগুলো কষে নেওয়া খাতায় খুব সহজ, কিন্তু সেগুলোকে যদি দিনের পর দিন একই রকমভাবে ফেলে রাখো, তাহলে কিন্তু হবে না। পুরো সপ্তাহের এমন একটা দিন তোমরা ঠিক করে নাও, যাতে সেই দিনটাতে এই যে উইকটা ধরে তোমরা যা যা যাবতীয় পড়াশোনা করেছো সেগুলোকে একটা পুরো রিভাইজ দিতে পারবে। তাহলে দেখবে সেই পড়াগুলো ব্রেনে খুব সহজে স্টে করবে, কখনো ভুলবে না। কিন্তু সেই জিনিসগুলোকে তোমরা যদি প্র্যাকটিস না করো, তাহলে সেগুলো জমতে জমতে সেগুলো তোমাদের মাথা থেকে বেরিয়ে যাবে। স্বাভাবিক, কোনো একটা মানুষের পক্ষে সব কিছু একসাথে মনে রাখা সম্ভব নয়, কিন্তু সেটাকে সম্ভবপর করা যায় কখন? যখন তোমরা বারে বারে সেটাকে অনুশীলন করবে। কারণ তোমরা জানো অর্জিত অভিজ্ঞতাকে কিন্তু কখনো সহজাত অভিজ্ঞতার সঙ্গে গুলিয়ে দিলে চলবে না। সহজাত অভিজ্ঞতা কিন্তু আমাদের মধ্যে বাই বর্ন থাকে, কিন্তু অর্জিত অভিজ্ঞতাকে কিন্তু বারে বারে আমাদের অনুশীলন করতে হবে। তো পড়াশোনাটাও কিন্তু এক প্রকার অনুশীলন, সুতরাং তাকে কিন্তু বারে বারে প্র্যাকটিসের মাধ্যমে তোমাদেরকে আয়ত্তে রাখতে হবে। কি বললাম আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। জানি প্রত্যেকের কাছে জিনিসটা আমি খুব ভালোভাবে বোঝাতে না পারলেও আমার মনে হয় কিছু দর্শক বন্ধুরা বা কিছু বন্ধুরা এমন আছে যারা আমার সাথে সহমত পোষণ করবে, তাই তো? সহমত পোষণ করাটা বড় ব্যাপার নয়, বড় কথাটা হচ্ছে সেটাকে তোমরা নিজেদের লাইফস্টাইলে কিভাবে আনতে পারো বা নিজেদের লাইফস্টাইলকে কিভাবে আরও স্মুথ করতে পারো, সেটাই কিন্তু আসল পয়েন্ট। চলো নেক্সট অঙ্ক আলোচনা করা যাক। কোনো তাপমাত্রায় এবং 800 mm চাপে কোন গ্যাসীয় পদার্থের আয়তন 100 সিসি বলে দিয়েছে। একই তাপমাত্রায় কোনো চাপে ওই গ্যাসের আয়তন 75 সিসি হবে। কোন তাপমাত্রায়? কোনো তাপমাত্রার জায়গায় লিখতে হবে এখানে কোন তাপমাত্রা, ব্যাপারটা তাহলে বুঝতে সুবিধা হবে। বেশ, অঙ্কটা কী করে করব দেখো, আগে ইনফরমেশনগুলো লিখে দিই। চাপ P1 প্রথমে বলে দিয়েছে,
800 mm। আয়তন বলে দিয়েছে V1 100 সিসি। কোনো চাপে ওই গ্যাসের আয়তন V2 বলে দিয়েছে 75 সিসি। তাহলে এখানে P2 বার করতে হবে চাপ, তাই তো, কোনো তাপমাত্রায়, তাই তো, অর্থাৎ এখানে P2 অর্থাৎ P1 V1 ইকুয়ালস টু P2 V2। জাস্ট ভ্যালুটা পুট করে দেবে, অঙ্ক খুব সহজেই মিলে যাবে। এইভাবে অঙ্কগুলো করবে, তাহলে দেখবে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে P1 এর মান 800, V1 এর মান 100, P2 এর মান 75 ইন্টু P2, তাই তো। তাহলে P2 ইকুয়ালস টু আমরা বার করতে পারি 800 ইন্টু 100/75। ক্যালকুলেশন করে দেখবে 1066.67 অ্যাপ্রক্স চাপ, তাই তো, mm আসবে। এভাবে অঙ্ক করবে, তাহলে খুব সহজেই কিন্তু অঙ্কগুলো বের করে ফেলবে। কিন্তু অন্য কোনো পদ্ধতি অবলম্বন করলে এতটা সহজভাবে নামবে না, সেই কারণে তোমাদেরকে এটা আমি বুঝিয়ে দিলাম। চলো পরের অঙ্ক আলোচনা করা যাক। পরের অঙ্কটা দেখো আরও সহজ, খুব জাস্ট ভ্যালুগুলো পুট করে দেবে, হয়ে যাবে। 76 সেমি চাপে 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন 200 সিসি, তাপমাত্রা স্থির 78 সেন্টিমিটার করলে ওই গ্যাসের আয়তন কত হবে? তাহলে চাপ বলে দিয়েছে আমাদের কাছে স্পষ্ট, P1 কত 76 সেমি পারস্তম্ভ, তাই তো। তাপমাত্রা T1 কত 27 ডিগ্রি সেন্টিগ্রেড। দেখে নাও, প্রত্যেকটা জায়গা কিন্তু খুব সহজে তোমরা বের করে ফেলতে পারবে। তাপমাত্রা স্থির রাখতে হবে, অর্থাৎ তাপমাত্রা T1কে কিন্তু তোমরা 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কনভার্টের জায়গাটা নাও লিখতে পারো। অর্থাৎ V1 তাপমাত্রা, V1 আয়তন বলেছে কত 38 সেন্টিমিটার, আয়তন V2 চেয়েছে, তাই তো। আর এখানে চাপ যেটা আরেকটা যেটা রয়েছে তোমাদের কাছে, সেইটা কিন্তু ভালোভাবে তুলে নিতে হবে। সেটা কি বলো তো, 38 ডিগ্রি 200 সিসি, কিন্তু আয়তনের জায়গাটা কিন্তু এইভাবে লিখলে হবে না, যেটা আমি একটু ভুল লিখে ফেলেছি। আসলে এত গরম, মাথা কাজ করছে না, সত্যি বিশ্বাস করো। কিন্তু শুধুমাত্র তোমাদের যেহেতু ক্লাসটা করানো ছিল, সেই কারণেই কিন্তু এতটা কষ্ট করে তোমাদেরকে সব কিছু বোঝানোর চেষ্টা করছি। এখন তোমরা যদি সেই জায়গাটাতে ভালো করে মন দিয়ে ক্লাস না করো, তাহলে কিছু বলার নেই। সত্যি কথা বলতে আমি চেষ্টা করছি যতটা ভালোভাবে তোমাদেরকে ইনফরমেটিভ ওয়েতে সহজতর পদ্ধতিতে অঙ্কগুলো নামিয়ে দেওয়ার, সেই কারণে একটু তাড়াহুড়া করতে গিয়ে জাস্ট ভ্যালুটা পুট করা ভুল হয়ে গেছে। যেহেতু এখানে আয়তন বলে দিয়েছে 200 সিসি, সুতরাং এখানে V1 এর জায়গায় আমাদের 200 সিসি লিখতে হবে, আর V2 বার করতে হবে। আর দেখো এখানে লিখে দিয়েছে তাপমাত্রা স্থির, অর্থাৎ T1 তাপমাত্রার কোনো এখানে প্রয়োজন নেই, বা T2 তাপমাত্রার প্রয়োজন নেই। P2 চাপ এখানে বলে দিয়েছে 38 সেন্টিমিটার। বেশ, হয়ে গেল। ভ্যালুগুলো এখানে পুট করে ফেলবো, P1 V1 ইকুয়ালস টু P2 V2। দেখো ভ্যালু পুট করছি, P1 এর জায়গায় 76, V1 এর জায়গায় 200, P2 এর জায়গায় 38, V2 বার করতে হবে। তাহলে এখানে আমরা লিখে ফেলি V2 ইকুয়ালস টু 76 ইন্টু 200/38। বেশ, 38 দুগুণে 76, তাহলে 2 2 4, 400 সিসি। দেখো কতটা সহজতর পদ্ধতিতে আমরা আয়তন বের করে ফেললাম। জাস্ট এই জায়গাটা ভ্যালুটা পুট করা আমাদের একটু ভুল হয়ে গেছিলো। P2 এর যে ভ্যালুটা সেটা আমরা V1 এ পুট করেছিলাম, কিন্তু সেটা হবে না, কারণ এখানে আয়তন বলেই দিয়েছে গ্যাসের আয়তন 200 সিসি, সুতরাং এখানেই 200 সিসি লিখতেই হবে, এটা বাধ্যতামূলক, কি তাই তো। আর তাপমাত্রা স্থির রেখে চাপ বলে দিয়েছে 38 সেমি। আচ্ছা, বুঝে ফেললাম তাহলে। আচ্ছা দেখো, প্রত্যেকটা জিনিস করার একটা ম্যাথামেটিক্যাল ওয়ে রয়েছে, সেটা তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দিলাম। তাহলে আজকে কিন্তু প্রচুর ম্যাথস করানো হয়েছে, যাতে তোমাদের করতে ও বুঝতে সুবিধা হয়। আশা করি প্রত্যেকের ক্লাসটি খুব ভালো লেগেছে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিনে। আর এরপর ক্লাসটা কন্টিনিউ করা যাচ্ছে না, যাই হোক, এরপরে আরও কিছু অঙ্ক রয়েছে যেগুলো তোমাদের বাড়ির উদ্দেশ্যে দেওয়ার কথা রয়েছে, সেগুলো আমি নেক্সট দিন ক্লাস শুরু করার পূর্বে নোট করে রাখবো, যাতে তোমাদের সেগুলো বাড়িতে আমি দিতে পারি। দেখো আজকে কিন্তু এই গ্যাসের ধর্ম চ্যাপ্টার থেকে ওভারঅল যত রকম ওয়েতে ম্যাথ আসে,
সবটা কিন্তু করিয়ে দেওয়া হলো। এখন বাকি সব কিছুই কিন্তু নির্ভর করবে তোমাদের প্র্যাকটিসের উপরে। এখন তোমরা কতটা প্র্যাকটিস করবে এটা শুধুমাত্র তোমরাই খুব ভালোভাবে ঠিক করতে পারবে। মোটামুটি তোমরা ধরে নিতে পারো এই যে সূত্রটা তোমরা নোট করছো P1 V1 ইকুয়ালস টু P2 V2, যেহেতু এখানে উষ্ণতা স্থির অর্থাৎ T1 T2 এর কোনো দরকার নেই, ওই জন্য কিন্তু T1টাকে লিখে আমি এভাবে কেটে দিলাম। চাইলে না লিখতে পারতাম, কিন্তু তোমাদের বোঝানোর সুবিধার্থে যেহেতু তাপমাত্রা স্থির বলেছে সেখানে এখানে T1 T2 কোনো অস্তিত্ব থাকলো না। P1 V1 ইকুয়ালস টু P2 V2। যদি আয়তন স্থির থাকতো তাহলে আয়তনকে কিন্তু আমরা ধরতাম না, তখন P1/T1 ইকুয়ালস টু P2/T2 হয়ে যেত। আবার যদি চাপ স্থির থাকতো তাহলে আমরা V1/T1 V2/T2 করতাম। এইগুলো কিন্তু সব তোমাদেরকে করিয়ে দেওয়া হলো আজকের ক্লাসটিতে। খুব ভালোভাবে মনোযোগ সহকারে ক্লাসটি তোমরা করেছো আশা করি, আর বাড়িতে অবশ্যই এগুলো প্র্যাকটিস করে একটা জায়গায় ভালোভাবে নোট করে নাও। আর নেক্সট দিন তোমাদের হোমওয়ার্কের যে ম্যাথগুলো থাকবে সেগুলো সব আমি নোট করে রাখবো, তোমাদেরকে ক্লাস শুরুর পূর্বে সেগুলো দিয়ে দেখবো। তোমরা প্রত্যেকেই সেগুলো করে নেবে এবং প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটি ক্লাসে, যেখানে তোমরা আরও নতুন কিছু পেতে সব কিছু শিখবে। যাই হোক, প্রত্যেকেই খুব খুব ভালো থেকো, আর গরমে খুব সাবধানে থেকো, আর প্রচুর জল খাও আর সাবধানে থেকো, এটাই বলার ছিল। আর আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর তোমাদের কাছে ইনফরমেটিভ ভিডিও আরও যদি এরকম যেতে চাও তোমরা, যে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আসুক, তাহলে তোমাদের প্রত্যেককেই আমাদের পাশে থাকতে হবে। বাই। আর এগুলো তোমরা অবশ্যই খাতায় নোট করে নেবে।